মনিটরের দামে এখন ফুল কম্পিউটার সেটআপ। এই যে আমার সামনে কিনতে গেলে আপনার মোটামুটি 10 থেকে 12,000 টাকা পড়ে যাবে। রাইট। হ্যাঁ হ্যাঁ আর এই যে গিগাসনিকের পিসি বিল্ড PC করতে গেলে তো আরো আছে এক্সট্রা। হ্যাঁ এই ফুল স্পিকার আছে, সেটআপ। হ্যাঁ কিবোর্ড আছে, গেমিং Mouse মাউস আছে। আছে, ফুল সেটআপ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এমন না যে 5 বছর 7 বছর আমাদের অফিসে নিজের আমরা কিনছি আমাদের ইউজের জন্য, হ্যাঁ বাট আমাদের এত এত ল্যাপটপ থাকার ফলে ভিডিও করতে সময় এই পিসিটা আমাদেরকে ডিস্টার্ব করে। এই জন্য আমরা এটা বিক্রি করে ফেলতেছি মাত্র 18,900 টাকা, যেটা আমাদের অলমোস্ট 25 থেকে 26,000 টাকার মতো খরচ পড়ে গেছে মানে বিল্ড করতে সবকিছু মিলায়। আপনি এই ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন সব কিছু সেটআপটা ফুল সেটআপটা মাত্র 18,900